আসসালামু আলাইকুম। আজকে 24 মডেলের একটা গাড়ি হেড গ্যাসকেট পরিবর্তন করাইব, এটার একটা ভিডিও। বাংলায় বললে 24, আর আরবিতে এটার সবাই চেনে আর 22 নামে এটার চেনে। তো এটা হলো হেড গ্যাসকেটের জায়গা, এই হলো নিচে, এই জায়গা হলো সব পিস্টন, 6 পিস্টনের গাড়ি। এটার গ্যাসকেট খারাপ, এই দেখেন। গ্যাসকেটের কারণে গাড়ি গরম হয়। এই দেখেন, এটা হলো পিস্টন, এগুলা এটা সব কিছু ক্লিন করে রাখা হয়েছে, এখন খালি গ্যাসকেটটা লাগানো হইব। অনেক পুরাতন মডেলের গাড়ি। সব কিছু খোলা হয়েছে। তো এটা হলো বাইরের গাড়ির দৃশ্য, দেখেন। এই হলো হেড, ইঞ্জিনের হেড এগুলা। তো ইঞ্জিনের হেড এগুলা। তো এটা হলো উপরের হলো কাভার, হেডের কাভার। তারপরে এই যে দেখেন, ফায়ারিং বাল্ব সব কিছু এই জায়গা, বোল্ট টোল্ট সব কিছু রেডি করে রাখা হয়েছে, খালি লাগানো হইব আর কি। তো বাদ বাকি যে পার্টস আছে সব এই জায়গা রাখা হয়েছে আর কি। তো এই হলো এটার গাড়িরই। আর দেখেন, এই যে এইটা হলো গ্যাসকেট, এটা পুরাতন গ্যাসকেট, এটা আর কি, এটা চেঞ্জ করানো লাগবে, নতুন আনা হয়েছে। তো এটা হলো চেঞ্জ, এটার কারণে দেখেন এই যে সাইডে পুরা ক্ষয়ে গেছে গা, দেখেন। তো এটার কারণে গাড়ি গরম হইতেছে আর কি। তো এটা চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করা হবে আর কি। এই হলো হেড, হেডও ক্লিন করে রাখা হয়েছে। এই পুরা পার্টস এগুলা। একটু কাছে দিকে দেখেন, বোল্ট, ফায়ারিং বাল্ব সব কিছু জায়গায় রাখা হয়েছে। সব কিছু ক্লিন করে রাখা হয়েছে আর কি, একটু পরে খালি লাগানো হবে আর কি সব কিছু। গ্যাসকেট লাগায় পরে সব কিছু হেড, তারপরে সব কিছু এটা কমপ্লিট করানো লাগবে আর কি। তো খোলার ভিডিও করা হয় না আর কি, খোলার পরে ভিডিও করা হয়েছে আর কি। তো দেখেন বাইরে থেকে গাড়ির সিস্টেমটা দেখেন, এই হলো পানির গাড়ি, এটা এটা অনেক পুরাতন মডেলের গাড়ি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।